হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? দেখো, আজকে আমরা আরআরবি গ্রুপ ডির জেনারেল সায়েন্স পোর্শন থেকে যে কোশ্চেনগুলো আলোচনা করছিলাম তারই সেট 5 আলোচনা করব। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট হবে। তো দেখো, প্রথম কোশ্চেন রয়েছে, বিটল ও ট্যাটাম কোন বিষয়ের সঙ্গে যুক্ত? এই দুইজন ব্যক্তি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? এই দুইজন ব্যক্তি এক জিন এক এনজাইম তত্ত্বের সঙ্গে যুক্ত। তাদেরকে এই তত্ত্বের জনক বলা হয়। দেখো, এখানে অপশন রয়েছে ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক। ভারতবর্ষে প্লাস্টিক সার্জারির জনক বলা হয় সুশ্রুতকে, মনে রাখতে হবে। তিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় চিকিৎসক। পরের কোশ্চেন দেখো, এটিপি চক্র সম্পর্কিত আলোচনা কে করেন? এটিপি চক্র সম্পর্কিত আলোচনা করেন লিপম্যান। ইনসুলিনের লক্ষ্যকলা কি? টার্গেট টিস্যু কোনটি? দেখো, লোহিত রক্তকণিকা, বৃক্ককোষ, ক্ষুদ্রান্ত্রিক কলাকোষে কোনোটি নয়। দেখো, ইনসুলিনের লক্ষ্যকলা এখানে কোনোটি নয়, অ্যান্সার হয়ে যাবে নাম্বার 4। দেখো, ইনসুলিনের লক্ষ্যকলা হচ্ছে যকৃৎ, কঙ্কাল পেশি, অ্যাডিপোস কলার উপর কার্য করে এটা। ইনসুলিন হচ্ছে অগ্নাশয়ের প্রধান হরমোন। এটি এক ধরনের পলিপেপটাইড যা গ্লুকোজকে রক্ত থেকে কোষের মধ্যে প্রবেশ করা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন অগ্নাশয়ের ইনসুলিন নিঃসরণকারী কোষগুলো যেমন আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে নিঃসৃত হয়। দেখো, এই ইনসুলিন রক্তের মধ্যে থাকা গ্লুকোজ শোষিত করতে পেশি, চর্বি, যকৃতের কোষগুলিকে অনুমতি প্রদান করে। এছাড়াও ইনসুলিন অন্যান্য বিপাকীয় ক্রিয়াগুলোকে প্রভাবিত করে, যেমন হচ্ছে চর্বি ও প্রোটিনের ভাঙন। ইনসুলিনের সঙ্গে একটি রোগ কিন্তু খুব সম্পর্কিত, সেটা হচ্ছে ডায়াবেটিস। যখন শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন নিঃসরণ করে না, আর যখন শরীর কার্যকরভাবে নিঃসৃত ইনসুলিনকে আর ব্যবহার করে না, তখন ডায়াবেটিস রোগ হয়, মনে রাখতে হবে। পরে কোশ্চেন দেখো, শাকসবজিকে রং করতে কোন অজৈব লবণের ব্যবহার করা হয়? কপার সালফেট ব্যবহার করা হয় শাকসবজিকে রং করতে। দেখো, কপার সালফেটের রাসায়নিক সংকেত হচ্ছে CuSO4H2OX। এটা শাকসবজিকে রং করতে ব্যবহার করা হয়, এটার অপর নাম তুতে। এখানে অপশন ছিল জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেট একটি অজৈব যৌগ যার রাসায়নিক সংকেত হচ্ছে ZnSO4। এটি ঐতিহাসিকভাবে সাদা ভিট্রিয়ল হিসাবে পরিচিত। ক্যালসিয়াম সালফেট এখানে অপশন রয়েছে। দেখো, ক্যালসিয়াম সালফেট এটাও একটা অজৈব যৌগ যার রাসায়নিক সংকেত হচ্ছে CaSO4। এটি হাইড্রেট সম্পর্কিত। পরের কোশ্চেন দেখো, কোস্টিক সোডার রাসায়নিক নাম কি? কোস্টিক সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড। এটি হচ্ছে একটি রাসায়নিক পদার্থ যার রাসায়নিক সংকেত হচ্ছে NaOH। এটি সাদা কঠিন পদার্থ। বাজারে এটি কঠিন ও তরল দুই অবস্থাতেই পাওয়া যায়। এখানে অপশন ছিল পটাশিয়াম হাইড্রক্সাইড। পটাশিয়াম হাইড্রক্সাইড হচ্ছে একটি অজৈব যৌগ যার রাসায়নিক সংকেত KOH। এটি মূলত কোস্টিক সোডা, কোস্টিক পটাশ নামেও পরিচিত এটি। দেখো, ক্যালসিয়াম হাইড্রক্সাইড এটি অজৈব যৌগ যার রাসায়নিক সংকেত হচ্ছে CaOH2। এটির অন্য নাম রয়েছে, যেমন হাইড্রেটেড লাইম, কোস্টিক লাইম, বিল্ডার্স লাইম, স্লেক লাইম, ক্যাল বা পিকলিং লাইম। সোডিয়াম কার্বনেট এটি অজৈব রাসায়নিক যৌগ যার রাসায়নিক আণবিক সংকেত হচ্ছে Na2CO3। এটি ওয়াশিং সোডা, সোডা অ্যাশ, সোডা ক্রিস্টাল নামে পরিচিত। পরের কোশ্চেন দেখো, ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে বলা হয় ভারতের প্রত্নতত্ত্বের জনক। আলেকজান্ডার কানিংহাম ছিলেন একজন বিখ্যাত ইংরেজ প্রত্নতত্ত্ববিদ এবং সামরিক প্রকৌশলী। তিনি ভারতের প্রত্নতত্ত্ব নিয়ে অসাধারণ কাজ করে গেছেন, এই জন্য তাকে ফাদার অফ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলা হয়। এখানে অপশন ছিল স্যার রবার্ট এরিক মর্টিমার হুইলার। তিনি একজন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ এবং ব্রিটিশ সেনাবাহিনীর অফিসার ছিলেন তিনি। অন্যদিকে আরেকটি অপশন ছিল
হিউবার্ট মার্সেল ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপের মহাপরিচালক ছিলেন। তিনি হরপ্পা ও মহেঞ্জোদারোর উৎখননে তত্ত্বাবধান করেন। পরে কোশ্চেন দেখো, গ্যালভানাইজেশন। এই গ্যালভানাইজেশনে ব্যবহৃত ধাতু হলো দস্তা। দেখো, আমাদের গ্যালভানাইজেশন সম্বন্ধে আমাদের জানতে হবে যে গ্যালভানাইজেশন বা গ্যালভানীকরণ সেটা হচ্ছে মরিচা প্রতিরোধ করার জন্য ইস্পাত বা লোহাতে দস্তার প্রলেপ দেওয়া, এটাকেই বলা হয় গ্যালভানাইজেশন। পরে কোশ্চেন, একটি সুস্থ মানুষ সর্বনিম্ন কত দূরত্ব থেকে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায়? 25 সেন্টিমিটার দূরত্ব থেকে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায়। দেখো, একজন মানুষ স্বাভাবিক অবস্থায় ত্রুটিবিহীন চোখে সর্বনিম্ন 25 সেন্টিমিটার দূরত্ব পর্যন্ত কোনো কিছুকে স্পষ্ট দেখতে পায়। ব্ল্যাকফুট রোগ কোন মৌলের দূষণের ফলে হয়? এটা আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট রোগটি হয়। এটা ব্ল্যাকফুট রোগটা মূলত তাইওয়ানের দক্ষিণ পশ্চিম উপকূলের বাসিন্দাদের মধ্যে পাওয়া যায়। এটি হচ্ছে একটি মৌলিক পদার্থ যার প্রতীক হচ্ছে AS এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে 33। আচ্ছা, নিচের কোনটি সঠিক? দেখো, এখানে এপিকালচার মৌমাছি, পিসিকালচার রেশম মথ, সেরিকালচার মাছ, অ্যাকোয়াকালচার মশা। দেখো, এখানে একমাত্র ঠিক রয়েছে এপিকালচার মৌমাছি, বাদবাকি তিনটে ভুল রয়েছে এখানে। দেখো, পিসিকালচার সেটা হচ্ছে বাণিজ্যিকভাবে মাছ চাষ বা মৎস্য চাষ, এটাকে আমরা পিসিকালচার বলি। সাধারণত মাছের ট্যাঙ্ক, কৃত্রিম পুকুরে মূলত খাবারের জন্য মাছের বাণিজ্যিকভাবে চাষকে আমরা পিসিকালচার বলি। অন্যদিকে সেরিকালচার হচ্ছে রেশম সুতা উৎপাদনের জন্য রেশম পোকা প্রতিপালনকে রেশম চাষ বলে বা সেরিকালচার বলে। এটি ফলিত প্রাণীবিজ্ঞানের একটি অন্যতম শাখা। অ্যাকোয়াকালচার বা অ্যাকোয়া ফার্মিং নামে পরিচিত এটি, যা মূলত মাছ, ক্রাস্টেসিয়ান, মলাস্ক, শৈবাল, জলজ উদ্ভিদের মধ্যে মূল্যবান অন্যান্য জীবের মতো জলজ প্রাণীর নিয়ন্ত্রিত চাষ। এটা একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী কোনটি? দেখো, ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীর দুটো প্রাণী রয়েছে, একিডনা ও প্লাটিপাস। এখানে অপশন রয়েছে একিডনা, তাহলে একিডনা অপশন হবে। এখানে অপশন রয়েছে লেমুর হচ্ছে মাদাগাস্কারের প্রাইমেট গোত্রভুক্ত কিছু প্রাণীর সমষ্টিগত নাম। ল্যাটিন শব্দ লেমুরস থেকে লেমুর শব্দটির উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে ভূতের মতো। রাতের আধারে লেমুরের মুখে আলো ফেললে অনেকটা ভূতের মতো দেখায়, তাই এর নামকরণ এভাবে হয়েছে লেমুর। অনেক সময় দিয়ে দেয় পরীক্ষাতে, আমি যেন অ্যাড করেছি। প্ল্যাটিনাম তারকে উত্তপ্ত করলে তাপশক্তি থেকে তড়িৎ শক্তি, তাপশক্তি থেকে যান্ত্রিক শক্তি, তাপশক্তি থেকে আলোক শক্তি কোনটিতে রূপান্তরিত হয়? তাপশক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়। অপশন 3 এটা হয়ে যাবে। তাপশক্তি থেকে আলোক শক্তি। দেখো, প্লাটিনামের সরু তারের অধিক উত্তপ্ত করলে তারটি উজ্জ্বল হয়ে আলো বিকিরণ করে, এটি তাপশক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তাপশক্তি থেকে যান্ত্রিক শক্তি রূপান্তরিত একটা উদাহরণ যদি আমরা বলি, তাহলে বলবো আমরা কয়লা, পেট্রোল, ডিজেল প্রভৃতি জ্বালানি পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তা হলো রেলগাড়ি, মোটরগাড়ি, বিমান প্রভৃতি চালানো যায়। এটা কিন্তু দেখো তাপশক্তি পুড়িয়ে তাহলে কি হলো, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হলো। ভারতের জাতীয় জলচর প্রাণী কোনটি? গাঙ্গেয় ডলফিন হচ্ছে ভারতের জাতীয় জলচর প্রাণী। দেখো, গঙ্গা নদীর যে শুষক রয়েছে গাঙ্গেয় ডলফিন, সেটা হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপালে প্রাপ্ত স্বাদু জলের শুষক বা ডলফিনের একটি প্রজাতি। এই শুষক প্রজাতি প্রাথমিকভাবে গঙ্গা, ব্রহ্মপুত্র নদী, বাংলাদেশ ও নেপালে প্রভাবিত তাদের শাখা নদীগুলোতে দেখা যায়। এখানে অপশন আছে সামুদ্রিক ঘোড়া হলো হিপ্পোক্যাম্পাস প্রজাতির 46 প্রজাতির ছোট সামুদ্রিক মাছের যে কোনো একটি এই সামুদ্রিক ঘোড়া, মনে রাখতে হবে। 5 রাজ্য শ্রেণীবিন্যাস 5 কিংডম ক্লাসিফিকেশনের প্রবর্তককে? ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, এটার প্রবর্তক হচ্ছে হুইটেকার।
R.S. Whitaker in 1969 introduced a five kingdom classification. মিওসিসের সময় ক্রসিং ওভার হয় এই দশায় বা উপদশায়। দেখো মিওসিসের কোন দশায় ক্রসিং ওভার হয়, সেটা হচ্ছে প্যাকাটিন দশায়, উপদশায় ক্রসিং ওভার হয়। প্রকৃতিতে কতগুলো অ্যামাইনো অ্যাসিড আছে? প্রকৃতিতে অ্যামাইনো অ্যাসিড আছে কতগুলো? অ্যান্সার হয়ে যাবে 20টি অ্যামাইনো অ্যাসিড আছে। দেখো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে জৈব যৌগ যাতে অ্যামাইনো ও কার্বক্সিলেট ফাংশনাল গ্রুপ বিদ্যমান থাকে, যাতে প্রতিটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে একটি নির্দিষ্ট সাইড চেনও থাকে। আমাদের দেহে অ্যামাইনো অ্যাসিডগুলো পেশি বৃদ্ধিতে, উদ্দীপনা, কোলাজেন, ইলাস্টিন তৈরি করতে, নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে। আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় কোন প্রাণী? আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ শুনতে পায় কোন প্রাণী? বাদুড়। দেখো বাদুড় ছাড়া আরও কিছু প্রাণী যারা আল্ট্রাসনিক শব্দ শুনতে পায়, শুশক, বাদুড় তো আমরা পড়লাম, ইঁদুর, ডলফিন প্রভৃতি। ডলফিনই শুশক হবে। কোন গ্রহকে লাল গ্রহ বলে? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে। মঙ্গল হলো সূর্য থেকে চতুর্থ দূরবর্তী গ্রহ, এটাকে লাল গ্রহ বলে। মঙ্গলের দুটো প্রাকৃতিক উপগ্রহ রয়েছে, ফোবস এবং ডিমোস। পৃথিবীর ওজন সবথেকে বেশি হয় কোথায়? পৃথিবীর ওজন সবথেকে বেশি হয় মেরুদয়ে, মনে রাখতে হবে। যেহেতু মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম, জি এর মান তাই সর্বাধিক হয় সেখানে, এই জন্য মেরু অঞ্চলে ওজন সবথেকে বেশি হয়, বস্তুর ওজন। অন্যদিকে নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি হয়, জি এর মান এখানে কম, তাই বস্তুর ওজন সবথেকে কম হয়। দেখো চা খুব দ্রুত ঠান্ডা হয় কোন পাত্রে? দাতব পাত্রে, কাচের পাত্রে, পোড়ামাটির পাত্রে, কোন পাত্রে? দেখো দাতব পাত্রে চা খুব দ্রুত ঠান্ডা হয়। ইলেকট্রিক বাল্বের কুণ্ডলিতে কি দিয়ে ইলেকট্রিক বাল্বের কুণ্ডলিটি কি দিয়ে তৈরি? টাংস্টেনের তৈরি, এটা টাংস্টেনের তার থাকে সেখানে। দেখো ইলেকট্রিক বাল্বে নাইট্রোজেন থাকে, আর্গনও থাকে ইলেকট্রিক বাল্বে। এই গ্যাসগুলোকে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্টে ব্যবহৃত টাংস্টেন কিন্তু জারণ হতে দেয় না। প্যারাতে কোন ভিটামিন থাকে? ইম্পর্টেন্ট কোশ্চেন। প্যারাতে থাকে হচ্ছে ভিটামিন সি। মানব শরীরে কোন অংশটি বাত নামক ব্যাধিতে আক্রান্ত হয়? গলা, চোখ, ফুসফুস, হাড়ের সংযোগস্থল। দেখো হাড়ের সংযোগস্থলে কিন্তু বাত রোগটি হয়। বাত রোগ হচ্ছে শরীরে একটি যন্ত্রণাদায়ক রোগ। শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের বাতের ব্যথা দেখতে পায়। মূলত হচ্ছে অস্থি সন্ধিতে ইউরিক অ্যাসিড জমে এই রোগের উৎপত্তি হয়। দেখো এটার প্রাথমিক কারণ আমরা বলতে পারি যে খাবারের মাধ্যমে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিডের উৎস, যেমন লাল মাংস, ক্রিম, রেড ওয়াইন ইত্যাদি গ্রহণ করলে কি হয়? বৃক্ক অর্থাৎ কিডনি রক্ত থেকে যথেষ্ট পরিমাণে তা ফিল্টার করতে না পারলে বাতের উপসর্গগুলো দেখা যায়। কেন একটি পাথর হলুদ বা লাল রঙের হয়ে যায়? ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এটা কার্বনেশনের জন্য, কিন্তু কার্বনেশন পদ্ধতির জন্য এটা লাল বা হলুদ রঙের হয়ে যায়। লাস্ট কোশ্চেন, যে অ্যাসিড এককভাবে সোনাকে দ্রবীভূত করতে পারে তা হলো? কোন অ্যাসিড সোনাকে এককভাবে দ্রবীভূত করতে পারে? দেখো নাইট্রিক অ্যাসিড সোনাকে এককভাবে দ্রবীভূত করতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের সেট 5 জেনারেল সায়েন্স পোর্শন থেকে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কোশ্চেনগুলো তোমাদের কতগুলো এখান থেকে তোমরা পাচ্ছ কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যে প্রিপারেশন চলছে সেটাকে আরও জোর কদমে চালিয়ে যাও। পরীক্ষা সামনেই, আমি চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগ অবধি এভাবে প্র্যাকটিস সেটগুলো প্রদান করার। ধন্যবাদ সকলকেই, দেখা হবে পরের ভিডিওতে।